আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি ময়দা মেখে নিয়েছি। আজকে ঘি পরোটা বানিয়ে দেখাবো। খুবই অল্প সময়ে ঘি পরোটা কীভাবে তৈরি করা যায় সেটাই দেখাবো। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি, তারপর লেচি কেটে নিয়েছি যে কয়টি পরোটা তৈরি করব। এরকমভাবে আমি একটা একটা করে পরোটা বানিয়ে নিব। বেলার জন্য সামান্য পরিমাণ আবার ময়দা ছিটিয়ে নিব। আগে গোল শেপ করে রুটির মতো করে বানিয়ে নেব। অল্প পরিমাণ তেল দিয়ে নিয়েছি, এখানে ঘিও অ্যাড করা যায়। আমি রুটিগুলো এক পাশ থেকে আরেক পাশ এরকম করে শেপ দিয়ে নিচ্ছি, তারপরে আবার পরোটার শেপটা দিয়ে নেব। চারকোনা পরোটা বানাবো। পরোটা গোলও তৈরি করা যায়। কিছু পরিমাণ ময়দা নিয়ে পরোটা তৈরি করে নেব। খুবই অল্প সময়ে কিভাবে নাস্তা রেসিপি রান্নাবান্না করা যায় সেটি আপনাদের দেখানোর চেষ্টা করি। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, একটা লাইক দিতে ভুলবেন না। এখন ভেজে নেব। প্রথমে কোনো ঘি অ্যাড করব না, এমনি ভেজে নেব। এক পাশে হয়ে যাওয়ার পরে অপর পাশে আমি উল্টিয়ে দিয়েছি। খুবই অল্প সময়ে এই পরোটাটি তৈরি করা যায়। এখন আমি ঘি অ্যাড করে নিচ্ছি। পরোটার উপরে ঘি মাখিয়ে নিলাম। এখন অপর সাইডেও একই রকমভাবে মাখিয়ে নেব। কথায় আছে ঘ্রাণেই অর্ধভোজন। যত সুন্দর ঘ্রাণ, দেখতে যত সুন্দর, খেতেও ততটাই মজাদার। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।